আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আমাদের ব্লগের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা পরিদর্শন করেছি যশোর জেলার মনিরামপুর, কেশবপুর ও অভয়নগর উপজেলার মুক্তেশ্বরী, টেকাহরি ও অপারভদ্রা, হরিহর, বুড়িভদ্রা নদী দিয়ে বেষ্টিত ভবদহ অঞ্চল। ভবদহ একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দর্শনীয় স্থান। চারিদিকে শুধু থই থই পানি আর পানি। রাস্তার দুই পাশে ও নদীর দুই পাশে সারিবদ্ধ গাছ রয়েছে, যা এই স্থানটিকে অধিক আকর্ষণীয় করেছে। নদীর মাঝখানে একটি দ্বীপ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ভবদহকে অভয়নগরের দুঃখ বলা হয়ে থাকে। এখানে ভবদহ কলেজ অবস্থিত। কলেজের দৃশ্য মনোমুগ্ধকর। এখানে মৎস্য অবতরণ কেন্দ্র রয়েছে, যেখানে জেলেরা মাছ ধরে এনে বিক্রি করে। ভবদহ সংলগ্ন টেকা নদীতে পানি নিষ্কাশনের জন্য 21টি ভেন্ট, 9টি ভেন্ট ও 6টি ভেন্ট সুইচ গেট রয়েছে। মুক্তেশ্বরী, টেকা, হরি ও অপারভদ্রা, হরিহর, বুড়িভদ্রা এবং এর সাথে সংযুক্ত খালগুলোর মাধ্যমে অভয়নগর, মনিরামপুর, কেশবপুর ও যশোর সদর আংশিক এর প্রায় 27টি ছোট বড় বিলের পানি নিষ্কাশন হয়। সমুদ্রের নোনা পানি প্রতিরোধে এবং কৃষিযোগ্য মিঠা পানি ধরে রাখার জন্য 60-এর দশকে হরিহর টেকা নদীর অভয়নগর উপজেলার ভবদহ নামক স্থানে 21টি ভেন্ট সুইচ গেট নির্মাণ করা হয়। পরবর্তীতে 80-র দশক পর্যন্ত ভয়াবহ সুইচ গেটের সুফল ভালোভাবে পাওয়া যায়। 70 দশকের পর হতে এ অঞ্চলের নদীগুলোর মূল উৎস প্রবাহ পদ্মা হতে বিচ্ছিন্ন হওয়ার সাগরবাহিত পলির উজানের দিকে নদী ও খালের তলদেশে নিক্ষিপ্ত হতে থাকে। এ কারণে শুষ্ক মৌসুমে নদীর মাধ্যমে সাগর হতে প্রচুর পলিবাহিত হয়ে হরি, টেকা, মুক্তেশ্বরী নদী ও অপারভদ্রা, হরিহর, বুড়িভদ্রা নদীর এর সংযুক্ত খালগুলোর তলদেশে নিক্ষিপ্ত হয়ে ভরাট হয়ে যায়। 80-র দশকের পর হতে পশ্চিমাঞ্চলের উপকূলীয় এলাকা, খাল ও নদীগুলোতে শুষ্ক মৌসুমে পলি প্রবাহ বেড়ে যাওয়ার কারণে কালক্রমে নদী ও খালের তলদেশ উঁচু হতে থাকে এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে স্থায়ীভাবে জলাবদ্ধতা দেখা দেয়। আর একেই অভয়নগরের দুঃখ বলে আখ্যায়িত করা হতো। কিন্তু 2015 সালের পর থেকে পানি উন্নয়ন বোর্ডের বিশেষ পরিকল্পনা এবং প্রজেক্টের মাধ্যমে এখানে পানি নিষ্কাশন এবং নদীর খাল খননের কাজ শুরু হয়। এখন এই অঞ্চলটি আগের থেকে অনেক ভালো অবস্থায় আছে।